নমস্কার, এটা চ্যাটার্জি ফুড। এইটা হচ্ছে জেনারেটর, একটি জল ইঞ্জিন। এই পাইপটি দিয়ে এতে ঠান্ডা জল যায়, এই পাইপ দিয়ে থেকে গরম জল জেনারেটরে যায়। এটা জল ইঞ্জিন, তাই এটি জল এতে রাখতেই হবে। এইটা হচ্ছে জেনারেটরের হ্যান্ডেল না হলে জেনারেটর স্টার্ট নেবে না। এইটা হচ্ছে চাবি, এই চাবিটা তুললে তবে জেনারেটর অন হয়। এটা হচ্ছে জেনারেটরের মোটর, এইটা এই দিকে ঘুরবে, তবে চাবিটা এই দিকে ঘুরবে। আপনারা দেখুন বন্ধুরা, এই যে এটা পেছন দিকে টানছি, তাই এটা সামনের দিকে ঘুরছি। তাহলে এবার আমরা জেনারেটর স্টার্ট করব। দেখুন বন্ধুরা, এইখানে হ্যান্ডেলের এইখানে এইরকম একটি বস্তু থাকবে, যে বস্তুটিকে পেছন দিকে আঙুল দিয়ে ঠেলতে হবে, ঠেলে এই পদার্থটি বাইরে বেরিয়ে আসবে। জেনারেটরের হ্যান্ডেলের যে মুখটা, এই মুখে দেখতে পাচ্ছেন সব দিকটাই প্লেন, খালি এই দিকটা দেখবেন কাটা। এই দেখুন কাটাটা এই যে আমরা চাবিটা এরকম খুলে কাটাটায় ঢোকাবো। দেখুন বন্ধুরা, আমরা ঢুকিয়ে দিলাম। এই হ্যান্ডেলটি বেশি ভেতরে ঢোকাবেন না, বেশি ঢোকালে আপনি জেনারেটর স্টার্ট নিয়ে নিলে আর বাইরে বার করতে পারবেন না, তাই এটি মুখে লাগিয়ে রাখবেন। বন্ধুরা, চাবি যখন ফেলা থাকবে আপনারা দয়া করে চাবিটা অন করবেন। অন করে আপনার গায়ের নিজস্ব বল দিয়ে প্রয়োগ করবেন। সরে যা পেছনে সর। এটি হচ্ছে জেনারেটর বন্ধের চাবি। দেখতে পাচ্ছেন জেনারেটর বন্ধ হয়ে গেল। এই যে এই বস্তুটি, এটি এই দিকে টানলে তবে জেনারেটর বন্ধ হবে, আর এটি টেনে ছেড়ে দিলে জেনারেটরের রানিং স্পিড বেড়ে যাবে। এইখানে একটি নাট অবশ্যই লাগিয়ে রাখবেন। যদি কোনো জেনারেটরে নাট এই নাটটি যদি না থাকে, এটি লাগিয়ে নেবেন। এটি এরকম করে বাড়িয়ে দিলে জেনারেটরের রেস অটোমেটিক বেড়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, নমস্কার। আপনারা দেখুন এবং বেশি করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।